নমস্কার বন্ধুরা, আমি সাহিত্য। তো বন্ধুরা, তোমরা অনস্ক্রিনে যে টাইপিং ম্যাটারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হিমাচল প্রদেশের 2015 সালের স্টাফ সিলেকশন কমিশনের একটি কপি। ওকে, তো তোমরা নিশ্চয়ই সেটা দেখতে পাচ্ছ। এই ধরনের প্রশ্নপত্রই তোমরা দেখতে পাবে পরীক্ষার হলে, এটা মিলিয়ে নিও। এবং যে টাইপিং হলের সাউন্ডটা তোমরা পাবে, সেই সাউন্ডটার ভিডিও আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। তোমরা সেইখান থেকে ওই ভিডিওটা চালিয়ে ওই সাউন্ডটার সঙ্গে তোমরা টাইপিং প্র্যাকটিস করো, ডেফিনেটলি তোমাদের উপকার হবেই হবে। ওকে, তো আরও একটা তোমাদের প্র্যাকটিস সেট দেখে নাও। আমি পার ডে 3 থেকে 4টে করে তোমাদের প্র্যাকটিস সেট দিয়ে দিই। এইগুলোই তোমাদের পরীক্ষার হলে আসবে। এইগুলো মিন্স হচ্ছে এই ধরনের প্যাসেজ, ঠিক আছে? আমি একটু বড় ছোট সব মিলিয়েই তোমাদের দিয়ে দেওয়ার চেষ্টা করছি। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের ভিডিওগুলোকে পছন্দ করে থাকো, ডেফিনেটলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ওকে, তো করে ফেলো এই জিনিসগুলো। এবং কত কি তোমাদের স্পিড আসছে সেইটা তোমরা একটু কমেন্ট বক্সে এসে জানিয়েও যাও। তো চলো, আজকে এই পর্যন্তই। খুব ভালো থেকো। জয় হিন্দ।